সো হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সবাইকে স্বাগতম এই চ্যানেলের আরেকটি নিউ ভিডিওতে। নাও গাইস, আমাদের ইকো পার্কের ভিডিওতে তোমরা অনেক বেশি ভালোবাসা দেখাইছো, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড সেজন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হবে মোটো ব্লগ। ওই যে ওইখানে গাড়ি আর আমার বন্ধু আছে, তো আমরা দুজন মিলে আজকে মোটো ব্লগ করবো। কলেজে যাবো, একটা কাজ আছে, আর গাড়ির মোবিল চেঞ্জ করবো অ্যান্ড তেল নিতে হবে। ফার্স্ট মোটো ব্লগ। অ্যান্ড এর আগে গাড়ি নিয়ে ব্লগ করতে গেছি, কিন্তু মোটো ব্লগ কখনো করা হয় নাই। তো এটা হলো মোটো ব্লগ অ্যান্ড গাড়ি নিয়ে যাব। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আই হোপ ভিডিওটা ভালো হবে। তো ফার্স্ট টাইম মোটো ব্লগ করতেছি, কিরকম হয় কমেন্টে জানাবা। সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো। আচ্ছা, তো ফার্স্ট টাইম মোটো ব্লগ। অ্যান্ড কাল বিকেলে হয়েছে কি, ভিডিও এডিট করতে গিয়ে আমার হাত থেকে ফোনটা পড়ে গিয়ে গরিলা প্রোটেক্টরটা ভেঙে গেছে। অ্যান্ড ওইটাই এখন লাগাতে যাচ্ছি। তো মেকানিকের দোকানে যাব অ্যান্ড ফোনটা ঠিক করব। তো তারপরে যাব অ্যান্ড আসতেই যেতে হচ্ছে শহরের ভিতরে। তো এটা সাইড রাস্তা অ্যান্ড কাজ চলতেছে রাস্তার সাইডে, তো এক পাশ দিয়ে যেতে হচ্ছে। এখানেই ফোনটা ঠিক করব অ্যান্ড ওই তো সামনে দোকান, গাড়িটা এখানে পার্ক করি অ্যান্ড ফোন ঠিক করার পর দেখা হচ্ছে। সো এই তো ফোনটা ঠিক করে চলে আসলাম অ্যান্ড ফোনটা এখন আবার আগের মতো নতুন হয়ে গেছে একদম, কেউ দেখলে বুঝতে পারবে না। তো যাই হোক, এখন যাব মূলত মোবিল চেঞ্জ করব অ্যান্ড তেলের দাম তো বাড়ছে, গাড়ির মোবিলের দামও বাড়ছে, ঠিক আছে, একটা প্যারা। অ্যান্ড যাই হোক, মোবিল চেঞ্জ করব, তো দেখতেই থাকো। সো মোবিল চেঞ্জ করা শেষ অ্যান্ড 1400 কিলো চলার পরে মোবিল চেঞ্জ করা হইলো, এইটাই আর কি। অ্যান্ড এখন যাব কলেজে। তো কলেজে একটা কার্ড জমা দিতে হবে অ্যান্ড কলেজের অনিয়মিত ছাত্র। আচ্ছা, কলেজে আসা হয় না অ্যান্ড নবীনবরণ করার পরে হয়তো 2 দিন আসছিলাম, তারপরে আর আসা হয়নি। অ্যান্ড এই তো এটাই কলেজ অ্যান্ড যাচ্ছি অনেকদিন পর, ভালোই লাগতেছে। কলেজে অনেকগুলো টিকটক ভিডিও বানাইছি আগে, আসা হয়তো প্রতিদিন বিকালে, এখন আসা হয় না, এটা আর কি। অ্যান্ড কলেজ থেকে বের হওয়ার পরে দেখা হচ্ছে। মাইয়া কই কলেজ। আচ্ছা, তো কলেজ থেকে বেরিয়ে আসলাম অ্যান্ড এখন যাব তেল নিতে। তো আমাদের শরীরগোপাতে কোনো পাম্প নাই, এটা একটা প্যারা, পাম্প দেওয়া উচিত। কজ পাম্পে 135 টাকা লিটার অ্যান্ড এখন দেখি 100 টাকা লিটার ছিল, তখনই ভরা ছিল অ্যান্ড সেই তালে এখন চালাচ্ছি। তো যাই হোক, এখন তেল নিতে যাব, দেখি কত রাখে, হয়তো বেশি রাখবে। অ্যান্ড ভালোই লাগতেছে, জোরে চালানো যাবে না, সেফ ড্রাইভিং। এরকম করতে ভালোই লাগে অ্যান্ড এটা আর কি। এখন সকাল 10:30 বাজে, ব্লগ করে ফেললাম। সো ভিডিওতে তোমরা লাইক দিয়ে দাও অ্যান্ড কমেন্টে জানাও যে ফার্স্ট মোটো ব্লগ কীরকম লাগতেছে, ঠিক আছে। যাবো চলে। সো রাইট নাও গাইস, ফার্স্ট টাইম মোটো ব্লগ অ্যান্ড এটা আর কি। এখন থেকে যদি ভালো রেসপন্স পাই, মোটো ব্লগও আসবে অ্যান্ড ট্রাভেল ব্লগগুলো আসবে, যেগুলো দর্শনীয় স্থান দেখাইতাম, সব কিছু আসবে ভাজা গোজায়। তো তেলের দোকানে চলে আসছে। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি তেল নিই অ্যান্ড তারপরে আপনাদের জানাচ্ছি যে তেল লিটার কত নিল। সো তেলের দাম বাড়ার পরে ফার্স্ট টাইম তেল নিলাম অ্যান্ড 100 টাকা লিটার ছিল, তখনই নেওয়া ছিল। সো যাই হোক, 145 টাকা লিটার নিয়েছে। কমেন্টে জানাও যে তোমাদের এলাকায় কত করে লিটার, এটাই আর কি এখন থেকে হিসাব করে চালাইতে হবে।
এই তো গাইস, এই ছিল আজকের ভিডিওটা অ্যান্ড ফার্স্ট টাইম মোটো ব্লগ করলাম, তো কীরকম হয়েছে যাই হোক তোমরা কমেন্টে জানাও যে কীরকম হইলো, আর ভিডিওটা একটু লাইক দিয়ে দাও, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করুন এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। শোনাও গাইস, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।